আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে আপনি কিভাবে আপনার মনের মতো রিংটোন আপনি হোয়াটসঅ্যাপে সেট করতে পারবেন। আজকের এই ভিডিওতে সে বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়তে জানতে পারবেন এবং আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো রিংটোন আপনার ফোন থেকে আপনি হোয়াটসঅ্যাপে সেট করতে পারবেন। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেন বন্ধুরা, আপনি হোয়াটসঅ্যাপে যে আপনার কাস্টম রিংটোন বা আপনার মনের মতো রিংটোন আপনি সেট করার জন্য আপনি হোয়াটসঅ্যাপে আসার পর এই যে দেখতে পাচ্ছেন 3 ডট অপশন দেখতে পাচ্ছেন এখানে। সো 3 ডট অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন 3 ডট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন আপনি সেটিং নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন সেটিং। সো আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে নোটিফিকেশন নামে একটা অপশন শো হচ্ছে। সো আপনি নোটিফিকেশন উপর ক্লিক করে দিবেন। দেন নোটিফিকেশন উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যাবেন। দেন নিচের দিকে আসলে এখানে রিংটোন নামে একটা অপশন শো হচ্ছে, কল রিংটোন নামে একটা অপশন শো হচ্ছে। সো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে ফাইল ম্যানেজার, মিউজিক, রেকর্ড, রিংটোন এবং থিম এই অপশনগুলো এখানে শো হচ্ছে। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন চয়েস অ্যান্ড অ্যাকশন অপশন, এই অপশনগুলো এখানে শো হচ্ছে। সো আপনি এখান থেকে আপনার যে ফোন মেমোরি থেকেও আপনি ফোন মেমোরি বা মেমোরি থেকে আপনি এখানে গান সিলেক্ট করে দিতে পারবেন বা আপনার ফোনে যে মিউজিক রয়েছে সেখান থেকেও আপনি মিউজিক করতে পারবেন বা আপনি রেকর্ডিং করে কোনো মিউজিক আপনি এখানে রিংটোন হিসেবে সেট করতে পারবেন বা আপনার ফোনের যে রিংটোন রয়েছে সেখান থেকেও আপনি এখানে রিংটোন সেট করতে পারবেন। সো আপনি কি করবেন, সেখান থেকে আপনি যে কোনো অপশনটা আপনার পছন্দের অপশন আপনি এখানে চুজ করে নিতে পারেন। সো আমি মিউজিক অপশনের উপর চুজ করে নিচ্ছি। দেন মিউজিক অপশনের উপর চুজ করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোনে যত মিউজিক রয়েছে, যত গান রয়েছে, সমস্ত মিউজিক অডিও গান এখানে সম্পূর্ণভাবে শো হবে। সো আপনি এখান থেকে সম্পূর্ণ যে কোনো অডিও গান আপনি এখানে সেট করতে পারেন বা এখানে যদি কোনো রকম রিংটোন আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে রাখে আপনি করতে চান, আপনি হোয়াটসঅ্যাপে দিতে চান, সেটাও আপনি পারবেন। সো এখানে যত অডিও রয়েছে সমস্ত অডিও এই প্রসেসের মাধ্যমে এখানে শো হবে। সো এখান থেকে একটা রিংটোন আপনি এখানে থেকে যেই গানটা আপনি রিংটোন হিসেবে সেট করতে চান সেই গানের উপর জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মনে করেন এভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে যে উক অপশন দেখতে পাচ্ছেন আপনি উক অপশনের উপর ক্লিক করে দেবেন। উক অপশনের উপর ক্লিক করে দিলে অটোমেটিকভাবে এই রিংটোনটা আপনার এখানে সেট হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার হোয়াটসঅ্যাপে যে কোনো কাস্টম রিংটোন বা আপনার পছন্দ অনুযায়ী আপনার মনের মতো রিংটোন আপনার ফোন থেকে অটোমেটিকভাবে এই প্রসেসের মাধ্যমে আপনি সেট করে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।